দেখো অ্যাক্টিভিটি এটি কি বলেছে, হুইচ আর দ্য থিংস অ্যারাউন্ড আস দ্যাট টেল আস অ্যাবাউট দ্য আর্থ আর লিটল। পৃথিবীর অতীত সম্পর্কে আমাদের চারপাশে এমন কি জিনিস আছে যেগুলো আমাদের পৃথিবীর অতীত সম্পর্কে গল্পগুলো আমাদেরকে বলে। দেখো, উই হ্যাভ রক্স অ্যান্ড মাউন্টেন্স, আমাদের আছে পাথর বা পাহাড় এবং পর্বত এবং সিজ অ্যান্ড স্টার্স, সমুদ্র এবং তারা, অ্যান্ড রিভার্স অ্যান্ড ডেজার্ট, নদী এবং মরুভূমি, অ্যান্ড ফসিলস অফ দ্য ওল্ড অ্যানিমালস, পুরনো প্রাণীদের জীবাশ্ম, অ্যান্ড আদার লাইক থিংস, এবং আরও অনেক কিছু অ্যারাউন্ড আস আমার চারপাশে আছে, দ্যাট যেগুলো টেল আস অ্যাবাউট দ্য আর্থ আর লিটেল, পৃথিবীর পুরনো ইতিহাস সম্পর্কে আমাদেরকে বিয়েটা দেখো, হোয়াই ডাজ আ পেবেল হ্যাভ আ স্মুথ সারফেস, কেন একটা ছোট পাথরের একটা স্মুথ পুরো প্লেন মসৃণ গাগুলো আছে। রেন ওয়াশ ডাউন দ্য বিটস অফ রক উইথ এজ অ্যান্ড কর্নার্স টু দ্য ভ্যালি অ্যান্ড দেন টু দ্য রিভার, বৃষ্টি ধুয়ে নিয়ে যায় কি পাথরের সাইড, পাহাড়ের সাইডে পড়ে থাকা ছোটো ছোটো পাথরগুলোকে, ঠিক আছে, উপত্যকা থেকে, অ্যান্ড দেন টু দ্য রিভার, তারপরেতে নদীতে ফেলে। হোয়াইল ফ্লোয়িং থ্রু দ্য রিভার দে আর রোল্ড অ্যাট দ্য বটম, যখন রোল হতে হতে নিচে একদম পড়ে, দে আর ইটস এজ আর ওর্ন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস মেড স্মুথ অ্যান্ড শাইনি, এবং এটার ধারগুলো ক্রমাগত খুব স্মুথ এবং চকচকে হয়ে যায়। সেটা কি বলেছে দেখো, হাউ ডাজ আ পিবেল বিকাম গ্রেন অফ স্যান্ড, কীভাবে একটা পিবেল মানে ক্রমে একটা ছোট্ট বালির দানায় পরিণত হয়। হোয়েন আ পিবেল ইজ ক্যারিড বাই দ্য রিভার, যখন একটা ছোট মসৃণ পাথরকে পিবেলকে নদী বয়ে নিয়ে যায়, ইট বিকাম স্মলার অ্যান্ড স্মলার, এটা ক্রমাগত ছোটো থেকে ছোটোতর হতে থাকে। ফাইনালি এবং শেষে ইট বিকামস আ গ্রেন অফ স্যান্ড, এবং লাস্টে এটা কী হয়ে যায়, একটা ছোট্ট বালির দানায় পরিণত হয়। লাস্টটা কী বলেছে, হোয়াট ডাজ দ্য অথর মিন বাই দ্য গ্রেট বুক অফ নেচার, প্রকৃতির বুক সম্পর্কে বলতে কবি কী বুঝিয়েছে। By the great book of nature, the author means that the nature works as a book. The great book of nature বলতে কবি বুঝিয়েছেন যে নেচার ওয়ার্কস অ্যাজ এ বুক, আমাদের প্রকৃতি একটা বই হিসেবে কাজ করে আমাদের কাছে। দ্য কম্পোনেন্টস অফ নেচার হেল্প আস টু লার্ন অ্যাবাউট দ্য আর্থ ইন ইটস অ্যানসেন্ট স্টেজ, প্রকৃতির যে নানারকম জিনিসপত্র বা বিষয় আমাদের থেকে আমরা অনেক কিছু জানতে পারি। প্রকৃতি আমাদের সাহায্য করে পৃথিবীর একদম পুরনো ঘটনা বা পৃথিবীর ইতিহাস সম্পর্কে আমাদের জানতে। অ্যাক্টিভিটি 9 কি বলেছে দেখো, যে কোন সেন্টেন্সটা আগে আসছে সেটাকে রিঅ্যারেঞ্জ করতে, মানে সাজাতে। দ্য রক ইজ টেকেন টু আ বিগ রিভার বাই দ্য লিটল রিভার, ছোট নদী থেকে বড় নদীতে পাথরগুলো পড়ে, তার আগে কি আছে দেখি, অ্যাট লাস্ট ইট ইজ টার্ন ইন্টু গ্রেন অফ স্যান্ড, একদম শেষে এটা কী হয়, একটা বালির দানায় পরিণত হয়। ইট বিকামস পিবেল, এটা পিবেলে পরিণত হয়। আ বিট অফ রক ইজ পুশড বাই এ মাউন্টেন স্ট্রিম ইন্টু আ লিটল রিভার, ঠিক আছে, এটা একটা পাথরের টুকরো মাউন্টেন স্ট্রিম মানে ঝর্ণাতে পড়ে, তারপর কী হয়, এটা ছোটো নদীতে পড়ে। সব থেকে প্রথমে কী হবে এইটা, তারপরে কী হবে এইটা। দ্য রক ইজ টেকেন টু আ বিগ রিভার বাই আ লিটল রিভার, ফার্স্টে একটা ছোটো নদী আর কি এই পাথরের টুকরোগুলোকে বয়ে নিয়ে গিয়ে তারপরে বড় নদীতে ফেলে। তারপরে কী হবে লাস্টে, দ্য এজ অফ দ্য রক আর ওর্ন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস ইজ মেড স্মুথ, তারপরে এইটা এর বয়ে নদীর সঙ্গে বয়ে যেতে যেতে এই ধারগুলো খুব মসৃণ এবং চকচকে হয়ে যায়। তারপর হবে এইটা, ইট বিকামস এ পিবেল, এটা একটা পিবেলে পরিণত হয়। তারপর হবে এইটা, দ্য পিবেল বিকাম স্মলার বিকজ ইট ইজ ক্যারিড অন অ্যান্ড ক্যারিড অন বাই দ্য রিভার, এটা আবার ছোটো হতে থাকে কারণ কি নদীর সঙ্গে বয়ে যায়। লাস্টটা হবে এইটা, অ্যান্ড অ্যাট লাস্ট ইট টার্ন ইন্টু আ গ্রেন অফ স্যান্ড, বয়ে যেতে যেতে এটা ছোটো হতে হতে ক্রমাগত বালিদানায় পরিণত হয়। তো বন্ধুরা আজকে এইটুকুই থাক।